Hello everyone, welcome back to my channel. This is Krishan. You're watching the Nature Storyline and I hope all of you are absolutely good and fine. So আজকে ব্লগ স্টার্ট করার আগে তোমাদেরকে যে একটাই রিকোয়েস্ট, এই ব্লগটা শেষ অবধি দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলো না। আর আমার চ্যানেলে এইরকম ব্লগ যদি দেখতে তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওগুলো মিস যদি না করতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন নোটিফিকেশনটা অন করে দাও। প্রত্যেকটা ভিডিওর আপডেট তোমাদের কাছে চলে যাবে। তো আজকে জেনারেলি যাচ্ছি কলকাতায়, তো চলো। আর তোমরা যদি মনে করো আমাকে ফেসবুক পেজ, ইনস্টাগ্রামে ফলো করতে চাও তাহলে লিঙ্ক ডেসক্রিপশনে মেনশন করে দিচ্ছি, ওখান থেকে গিয়ে ফলো করে নিতে পারো। সো লেটস গো টু কলকাতা। সো গাইস, প্রথমে কলকাতায় এসে কিছু কাজ ছিল, সেগুলো মিটিয়ে দুপুর হয়ে গেছিলো। তো খেতে গেছিলাম আমিনিয়াতে এর আগেও একবার খেয়েছি, তো এক্সপেকটেশন একটু বেশি ছিল। তোমরা যে টেবিল খাবারগুলো দেখলে আমিনিয়ার ভিতরে, বাইরে থেকে অতটা ভিডিও করিনি। তো খেয়ে এসে এখন মানে বদনাম ঠিক করতে চাইছি না আমিনিয়ার, কিন্তু এর আগে যে আমিনিয়ার খাবার আমি খেয়েছি তো সেই এক্সপেকটেশনের তুলনায় এখনকার আমিনিয়ার যে ডিশ সেটা খুব একটা ভালো লাগেনি আমার। এটা নিজস্ব ওপিনিয়ন, অন্যের হয়তো ভালো লাগতে পারে। কারণ অনেকটা ড্রাই ছিল বিরিয়ানি। চিকেন ভর্তা নিয়েছিলাম 1 প্লেট, 3 প্লেট মাটন বিরিয়ানি ছিল। তো ওভারঅল 1138 টাকা সামথিং বিলিং হয়। তো ওদের রেস্টুরেন্টের ভিতরে অ্যাটমসফিয়ার তো জেনারেলি খুব ভালো ছিল, আর পরিষ্কার পরিচ্ছন্ন তো আছেই, কোনো অসুবিধা নেই। সার্ভিং থেকে শুরু করে ব্যবহার সবকিছু ওকে। কিন্তু আমার নিজস্ব ব্যক্তিগত খেয়ে যেটা মনে হয়েছে, এতটাই ড্রাই লেগেছে যে ভেবেছিলাম আমিনিয়া, কেননা এর আগের বার যখন আমিনিয়া এসে খেয়েছি আমিনিয়ার বিরিয়ানি আর চিকেন চাপ খেয়েছিলাম, চিকেন বিরিয়ানি আর চিকেন চাপ খেয়েছিলাম। সো খেয়ে এতটা টেস্টি লেগেছিল, আর বিরিয়ানিটা এত জুসি ছিল, সেখানকার তুলনায় এখন বোধহয় চেঞ্জ করে দিয়েছে ওদের। তো যাই হোক, কোয়ান্টিটি ওভারঅল গুড, সব কিছু ঠিকঠাক আছে, কিন্তু খাবারটা আমার ঠিক মতো লাগেনি। তো যাই হোক, এটা দমদমে ডায়মন্ড প্লাজার পাশেই যে আমিনিয়া, সেই আমিনিয়াতে গেছিলাম। তোমরা যদি এর মধ্যে ডায়মন্ড প্লাজার পাশে যে আমিনিয়া আছে সেখানে ভিজিট করে থাকো, তোমাদের কেমন টেস্ট লেগেছে সেটা কমেন্ট সেকশনে বলতে পারো। তো এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, এরপরে আর কিছু হয়তো অ্যাক্টিভিটি করবো বলতে আর কয়েকটা প্ল্যানিং আছে, সেটা দেখা যাক কি করা যায়, না হলে তারপরেই বাড়ি চলে যাবো। গাড়ি চলছে এবং খুব স্পিডেই চলছে, বুঝতে পারছেন। মানুষ অনেক সময় রাগেও স্পিডে চালায়। তো এর আগের কারণ হচ্ছে, আপনারা এটা ভাববেন না যে আমি অন্য কোনো জায়গায় প্ল্যানিং এ যাচ্ছি। লাস্টে যখন বললাম যে আমাদের আরো কিছু প্ল্যান হয়তো আছে, নাহলে বাড়ি চলে যাবো, তো আমার কপাল খুব একটা ভালো না, সেই জন্য বাড়ি অবশ্যই যেতে হচ্ছে। কেননা যে কটা প্ল্যান করেছিলাম সব সালা ক্যান্সেল। আমার কপালটাই খারাপ হচ্ছে, যে কটা প্ল্যানিং করে আসি সব কটা ফুলফিল করতে পারি না। খাওয়ার টেবিলে যখন বসেছি তার আগে ভেবেছিলাম আমি আর সামনে একটা ভিডিও করবো, কিন্তু সেটা হলো না দুর্ভাগ্যবশত। এখন এই রাস্তায় আপনাদের দেখাতে হচ্ছে, আর যেতে যেতে আমার দুর্ভাগ্যের কথা বলতে চাই। দাঁড়াও, সিগন্যাল পড়ে গেছে, এটা দোলতলার সামনে, দোলতলা সিগন্যালটা আমরা ক্রস করে চলে আসছি। আর আমাদের রাস্তাটা যশোর রোডই চলবে। তো আপাতত এই রাস্তাটা খুবই ভালো হয়ে গেছে, বেশ কিছুদিনই ভালো রয়েছে। আগে এই রাস্তা খুব একটা ভালো ছিল না, বিশেষ করে আমাদের রাস্তা যেটা মানে আমরা যাবো যেদিকে আমাদের বাড়ির দিকে, সে রাস্তাটা খুব একটা ভালো ছিল না। আর যশোর রোডটা একটু সরু রাস্তা,
এগুলো তো তবু বড় আছে, কেননা এটা এয়ারপোর্ট লাইনের রাস্তা, দেখতে পাচ্ছ ঝাঁ চকচকে রাস্তা, কোনো অসুবিধা নেই। আর ভিডিওগ্রাফি যেটা দেখছেন সেটা খুবই স্পিডে যাচ্ছে, এত স্পিডে কোনো গাড়ি চালাচ্ছে না, এটা জাস্ট স্পিড করে দিয়েছি তাই। আর ভয়েসটাকেও চেঞ্জ করে দিয়েছি। আমরা এখন মধ্যমগ্রাম চৌমাথায় দাঁড়িয়ে রয়েছি, সিগন্যাল পড়ে গেছে। আর যেভাবে ফাস্ট ফরওয়ার্ড হয়ে ভিডিওটা দেখাচ্ছি, মানে দেখে আমারও অন্যরকম লাগছে, এত স্পিডে গাড়ি যাচ্ছে সব। দেখো এখান থেকে সিগন্যাল ক্রস করে গেছি, এটা মধ্যমগ্রামের সাইডেই রয়েছে। আর সামনে মধ্যমগ্রামের পরে আমার অনেক কি বলে এগুলোকে কি বলা হয় স্মৃতি আছে, কারণ আমার ফার্স্ট সার্ভিস লাইফ এখানে স্টার্ট করেছিলাম। এই সামনে একটা মল আছে, রিসেন্ট হয়েছে, রিসেন্ট বলতে প্রায় 9 করে 3-4 বছর হয়ে গেল, কারণ আমি এখন সেকেন্ড পোস্ট নিয়ে আমি গভর্নমেন্ট সার্ভিস করছি। তার আগে আমি যে সার্ভিসটা করতাম, তো স্টার মল এই যে পাশে দেখতে পাচ্ছ বড় ডান দিকে, এই স্টার মলটা হয়েছে, এর সামনে আমি আগে সার্ভিস করতাম বুনকারি বলে একটা অর্গানাইজেশনের সাথে। তো যাই হোক, এরকম ভাবে কথা বলছি কেননা তোমাদের মনে হয়, আমার ব্যক্তিগত মনে হয় যে এই কথাগুলো শুনলে তোমাদের একটু হাসি টাসি পাবে। যদি ভালো লাগে বা হাসি টাসি পেয়ে থাকে তাহলে একটু লাইক করে দিও আর কমেন্টে বলে দিও এরকম ভয়েস তোমাদের কেমন লাগলো, মানে এই ভয়েস এফেক্টটা তোমাদের কেমন লাগলো। তো এখন যাচ্ছি খুব দুরন্ত গতিতে, সামনের যে গাড়িগুলো দেখছো পায়ে ফাঁস ফাঁস করে বেরিয়ে যাচ্ছে। আর আমি যখন ভিডিওটা এডিট করছিলাম যে এত স্পিড করে দিয়েছি, তখন দেখে নিজেরই কিরকম লাগলো, কাকা আসতে সাবধানে, সামনে দিয়ে ক্রস করছে, এগুলো কিন্তু খুব আস্তে আস্তে যাচ্ছিল। যেহেতু ভিডিওটা খুব ফাস্ট ফরওয়ার্ড করে দেওয়া রয়েছে, সেই জন্য মনে হচ্ছে যেন টক করে আমার সামনে চলে আসলো, এরকম কিছু না। তো সামনে চলে আসবো, খুব কাছাকাছি বাড়ির সাথে গাড়ি গাড়ি চলে এসছি। এটা আরে কাকা সাইড দাও। তো এই যে সামনে দিয়ে যাচ্ছি দেখো, আরে সরে সরে কাকা সরে যাও, আমরা যাচ্ছি খুব স্পিডে যাচ্ছি, কেননা আমাদের খুব বিরক্ত লাগছে, বিশেষ করে আমার, কারণ আমার প্ল্যানিং ছিল আমি নিয়ে খাওয়া ছাড়াও একটু সিনেমা টিনেমা দেখবো। আর বলে যে নতুন সিনেমাটা এসেছিল, ওই মুভিটা একটু দেখার খুব ইচ্ছে ছিল, কারণ আমাদের এদিকে সিনেমা হলগুলো খুব একটা ভালো না। চেয়েছিলাম একটু কলকাতায় গিয়ে একটা সিনেমা হল দেখবো, আইটাই করবো, কিন্তু সে সমস্ত সাদা চুপড় হয়ে গেল, জল পড়ে গেছে। তো নেক্সট টাইম প্ল্যান করবো, যদি আবার করা যায়, কারণ আমি যে করে প্ল্যান করি সব কটা তো হয় না, কোনো একটা হয়। তো যদি মনে হয় যে আর দেখতে পারবো, তো নেক্সট টাইম আসবো, দেখবো আর একটা দেখা যায় কিনা। আর অন্য কোনো প্ল্যানিং থাকলে সেগুলো হয়তো স্পয়েল হয়ে যাবে, কিন্তু আর একটা অ্যাটলিস্ট দেখার অভিজ্ঞতা শেয়ার করবো। সামনে KGF 2 চ্যাপ্টারও চলে এসছে, কোনটা যে কি করি কিছুই বুঝতে পারছি না। তো চলে এসছি বারাসাতের কাছাকাছি, এখান থেকে আমরা সোজা ধাঁধা করে চলে যাবো, এরপরেই ঢুকে যাবো যশোর রোডের সামনে। রাস্তা দেখতো ঝাঁকা চাকা চাক। আর এই যে ওয়েদারটা, ও মাই গড, ওয়েদারের জন্য আমি একটু ক্যামেরাটা সামনে লাগিয়ে রেখেছিলাম, ভাবছিলাম কি হবে না হবে, তো সে অ্যাটলিস্ট ক্যামেরা লাগিয়ে রাখি। তো লাগানোর পরে যখন ভিডিওটা শ্যুট করার পরে যখন দেখলাম বেশ ভালোই লাগছিল, আর এইভাবে তোমাদের সাথে একটু কথা বলছি, মনে একটু তৃপ্তি লাগানোর চেষ্টা করছি। যাই হোক, যদি ভালো লাগে আবারও বলছি একটু শেয়ার করে দিও। তো এখন যশোর রোডে খুব স্পিডে যাচ্ছি, গাছ ভেঙে চলে যাচ্ছে, রাস্তাটা অনেক সরু আছে, কিন্তু অসুবিধা নেই, রাস্তা পরিষ্কার পরিচ্ছন্ন আছে। তোমরা যদি ভালো করে আমাদের এরিয়া দিকে আসবে, একটু চলে এসে ঘুরে যাও, কোনো অসুবিধা নেই, রাস্তা ভালো আছে, কোনো অসুবিধা হয় না, কোনো হ্যাম্পার নেই, আরামসে ঘুরে যেতে পারো। যশোর রোডে অনেক কাহিনী আছে, নিশ্চয়ই অনেকে জানো যশোর রোডে কি কি জানে, এত যে গাছ আছে, এই গাছগুলো আমার খারাপ লেগেছিল যাওয়ার সময়, অনেক গাছগুলো বেশালা কিভাবে যে মেরে দিল বুঝতেই পারলাম না। এখনকার মতন এখানে ফাটবাকে বন্ধ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা, বাই। আমার চ্যানেলে থাকো, আমাকে ভালোবাসতে থাকো, সাপোর্ট করো।